গুড মর্নিং বন্ধুরা, মৌরিনা কিচেন ব্লগে সকলকে স্বাগত। আজকের ভিডিওটা খুব মজাদার। আমি আজকে আনবক্সিং করছি, কোনো খাবার জিনিস না বা কোনো পড়ার জিনিস না, কিন্তু বড় মজাদার জিনিস আছে এর ভিতরে। তা চলুন দেখা যাক, লেটস গো। sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. Sound really fine. 너와 함께 했었던 시간이 길었어. 나봐, 난 네 옷을 또 보고 있어. Hey, hey, yeah, yeah. I can't control. এটা দেখে কিছু বুঝতে পারলেন? এটা হলো মিনি ওয়াশিং মেশিন। কিন্তু দেখতে দেখুন কত সুন্দর, কি কিউট না? কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু এটা কেমন দেখতে। You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic and that I caught you like that. It's like every time I walk into the room, you know you want what I have, I have. Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on. Turn it on, turn it off. মেশিনটা তো দেখতে খুবই সুন্দর, আর আমি এটা সব পরে দেখে বুঝে নিলাম কিভাবে কি করতে হয়। তো চলুন দেখা যাক, সুন্দর হলে হবে কি, মেশিনটা চালিয়ে কতটা ভালো কাজের সেটা দেখা যাক। তো আমার ঘরে কয়েকটা, বেশি কিছু ছিল না, 2-3টে নোংরা কাপড় ছিল, সেগুলো আমি এই মেশিনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে আমার লিকুইড ছিল সার্ফ এক্সেল, সেই লিকুইডটাও দিয়ে আমি মেশিনটাকে চালিয়ে অন করে দেখলাম। এবারে আমি তো প্রথম খুব ভয় পাচ্ছিলাম যে কি হবে না হবে, কারণ আমি ফার্স্ট টাইম চালাচ্ছি, যেহেতু এটা ছোট একদম, বুঝতে পারছিলাম না কিভাবে। তারপরে চালিয়ে দেখলাম বেশ ভালোই পরিষ্কার হয়েছে কাপড়গুলো। আপনারা এই ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি এটা ওয়াশ করার জন্য টাইম দিয়েছিলাম 15 মিনিটস, তা আমার 15 মিনিটস হতে যাচ্ছে, কিন্তু বেশ পরিষ্কার হয়েছিল। কিন্তু তো একটা পাইপ দিয়েছে, ওই পাইপটা থেকে নোংরা জল, যেটা ওয়াশ করার পর যে জলটা থাকে, সেই জলটা বার করার জন্য পাইপটা দেয়। তো ওই পাইপটাতে গিয়ে আমি নোংরা জলগুলো ড্রেন করে দিলাম। করে দেওয়ার পরে আবার ওটাকে ওয়াশ করতে হয়, আবার নতুন করে জল আবার ওর মধ্যে দিয়ে, আবার আমি 10 মিনিটস মতো টাইমার দিয়েছিলাম, দিয়ে আবার ওই জলগুলো বার করে দিয়ে তারপরে ওটার মধ্যে আবার ড্রায়ারও দিয়েছে, ছোট বাকেট মতো। ওই ড্রায়ারের মধ্যে কাপড় জামাগুলো দিয়ে ওটা স্পিন টাইমার সেট করতে হয়, ওটারও টাইমার আছে আপনার 5 মিনিটস, 10 মিনিটস আর 15 মিনিটস। আমি ওটাতে 10 মিনিটস দিয়েছিলাম। দেখুন এবারে ওটা 15 মিনিটসের মধ্যে আমার জলগুলো একদম বেরিয়ে গেছে, মানে আমার হাত দিয়ে চাপতেও লাগলো না। আমি দেখলাম চেপে যে একদম জল নেই, ভালো মতো জলগুলো নিকড়ে গেছে। বেশ, কিন্তু এটা ভালো জিনিস, দেখতে ছোট হলে হবে কি, কিন্তু খুব কাজের জিনিস। এবার দেখা যাক কতদিন আমার এই জিনিসটা চলে। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, বাই, টাটা।